হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগে আপনারা একটি রিংটোন শুনতে পেরেছেন, অর্থাৎ আমার নিজের নামে একটি রিংটোন আপনারা শুনতে পেরেছেন। এভাবে চাইলে আপনারাও আপনাদের নিজের নাম দিয়ে অথবা আপনার বন্ধুবান্ধব অথবা ফ্যামিলি কারোর নাম দিয়ে চাইলে এভাবে রিংটোন তৈরি করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি। তার আগে বলেনি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ হিট দ্য সাবস্ক্রাইব বাটন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ। তো প্রথমে একটি ব্রাউজারে যাব। আমি একটি ব্রাউজার সিলেক্ট করলাম। করার পরে গুগলে আসার পরে এখানে লিখবেন FDMR। তারপরে আপনি যে নাম দিয়ে রিংটোন তৈরি করতে চাইবেন সেই নামটি আপনি লিখবেন। সো এখানে আমি আমার নামটি লিখলাম। লেখার পরে এটার ভিতরে গেলাম। যাবার পরে এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে যাবেন। আর যাবার পরে এখান থেকে একটু নিচে আসবেন। আসার পরে এই যে দেখুন, এখানে একটি ডাউনলোড নামের একটি অপশন চলে আসছে। সো আপনারা যদি এটা ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। করার পরে আপনি চাইলে এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি যদি এটা প্লে করে শুনতে চান এটা কীরকম হয়েছে সেটা আপনারা চাইলে যে গুগল প্লে মিউজিক এটাতে ক্লিক করে এখান থেকে শুনতে পারবেন, তারপরে ডাউনলোড করতে পারবেন, অথবা এখান থেকে শুনে আবার বেরিয়ে যেতেও পারবেন। সো আমি চাচ্ছি এটা ডাউনলোড করব। সো ডাউনলোড করার জন্য এখান থেকে এই যে ডাউনলোডে ক্লিক করলাম। করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডের জন্য এটা চলে আসছে। সো এই যে আবার ডাউনলোডে ক্লিক করলাম। দেখুন স্টার্টিং ডাউনলোড। সো দেখুন ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। সো এই যে ফাইলটির ভিতরে আমি যাব। সো দেখতে পাচ্ছেন এই যে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। এভাবেই আপনারা চাইলে যে কোনো নাম দিয়ে রিংটোন তৈরি করে নিতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।